তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেটালিক গ্রিলটাকে অলরেডি খুলে দিয়েছি। তো এরকম একটা শেপের সঙ্গে কিন্তু পাবেন, আর এর ভেতরে কিন্তু আপনারা পাবেন একটা স্পঞ্জ। তো এটা হলো Zebronics Zeb-Fame 1 2.0 স্পিকার। আর এই ভিডিওটিতে আপনারা পাবেন Zebronics এর এই স্পিকারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো আনবক্সিং করার আগে স্পিকারটির প্যাকেটিংয়ে যে সমস্ত ডিটেলস এবং স্পেসিফিকেশনস গুলি আছে চলুন একবার দেখে নিয়ে যাক। তো কোম্পানি নেম আপনারা পাচ্ছেন Zebronics এবং মডেল নাম্বার পাচ্ছেন Zeb-Fame 1 2.0। তো এটা কিন্তু কোনো ব্লুটুথ স্পিকার নয়, এটা আপনারা পাচ্ছেন ল্যাপটপ এবং ডেস্কটপ স্পিকার হিসাবে। তো এই স্পিকারটিতে আপনারা স্পেশাল ফিচার্স বা হাইলাইটেড ফিচার্স হিসাবে পাচ্ছেন RGB LED লাইট, যেটা 7টা মোডের সঙ্গে কিন্তু আপনারা পাবেন। এছাড়া বক্সটির একদম ব্যাক সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস এবং ইনফরমেশন। এছাড়া আপনারা পাবেন কিছু স্পেসিফিকেশনস। বক্সে এমআরপি আপনারা পাবেন 1999 রুপিস, বাট আমি এটি অ্যামাজন থেকে পারচেস করেছি অনলি 799 রুপিস, অর্থাৎ মাত্র 799 টাকায়। এছাড়া বক্সে আপনারা পেয়ে যাবেন আমাদের ফেভারিট বলিউড অ্যাক্টর ঋত্বিক রোশনের ছবি। তো চলুন এবার ফটাফট স্পিকারটির আনবক্সিং করে নেওয়া যাক। তো এরকম একটা বক্স আর শেপের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো এটাই হলো 2.0 কেবিল, যেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তো এরপর আমি স্পিকার দুটি বার করছি। তো ডুয়েল স্পিকার কিন্তু আপনারা পাচ্ছেন Zebronics Zeb-Fame 1 এর সঙ্গে। তো এটা হলো একটি স্পিকার, এবং এর সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আর একটি স্পিকার, অর্থাৎ দুটি স্পিকার কিন্তু আপনারা Zebronics Zeb-Fame 1 এর সঙ্গে পাবেন। তো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ Zebronics Zeb-Fame 1 2.0 স্পিকার, অসম ব্ল্যাক কালারের সঙ্গে। তো স্পিকার দুটি পাবেন আপনারা একদমই লাইট ওয়েটের সঙ্গে। এই দুটি স্পিকার অ্যারাউন্ড 500 গ্রামও হবে না, একদম লাইট ওয়েটের সঙ্গে কিন্তু আপনারা Zebronics Zeb-Fame 1 এর এই দুটি স্পিকারকে দেখতে পাবেন। তো এই দুটি স্পিকারের ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন Zebronics এর লোগো। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন সিঙ্গেল স্পিকার এবং পাচ্ছেন আকর্ষণীয় RGB LED লাইট, যেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন মেটালিক গ্রিল প্রোটেকশন। এছাড়া দুটি স্পিকারের ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু আপনারা অনেকটা এইরকম পাচ্ছেন। এছাড়া স্পিকার দুটির একদম নিচে আপনারা পাচ্ছেন 4টি রাবার স্ট্যান্ড। এছাড়া এই দুটি স্পিকারের একদম ব্যাক সাইডে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাবউফার। এছাড়া স্পিকার দুটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন এবং ম্যাট ফিনিশের সঙ্গে পাবেন। তো ম্যাট ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে। তো এই দুটি স্পিকার আপনারা পাবেন একদমই লাইট ওয়েটের সঙ্গে। তো 500 গ্রামের আশেপাশে কিন্তু আপনারা এই দুটি স্পিকারের ওয়েটকে পেয়ে যাবেন। তো আমার কাছে কিন্তু স্পিকার দুটির বিল্ড কোয়ালিটি যথেষ্ট বেটার বলে মনে হয়েছে। তো এবারে আমি আসছি স্পিকার দুটির কেবিলে। তো এখানে আপনারা পাচ্ছেন একটি অ্যাডজাস্ট কেবিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু কেবিলটা সেট করা আছে দুটি স্পিকারের সঙ্গে। তো এই দুটি কেবিলে আপনারা পাচ্ছেন দুটি পোর্ট। তো এখানে আপনারা পাচ্ছেন একটি USB পোর্ট এবং পাচ্ছেন একটি অক্স পোর্ট। তো এই দুটি পোর্টের মাধ্যমে কিন্তু আপনারা ল্যাপটপ বা ডেস্কটপের সঙ্গে কানেক্ট করে এই দুটি স্পিকারকে ইউজ করতে পারেন। এছাড়া আপনারা পাচ্ছেন একটি ব্ল্যাক কেবিল। কেবিলের কোয়ালিটি কথা যদি বলা যায়, যথেষ্ট বেটার কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা Zebronics Zeb-Fame 1 এই স্পিকারটির কেবিলটাকে দেখতে পাবেন। এছাড়া কেবিলের সঙ্গে পাচ্ছেন আপনারা একটা কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারের মাধ্যমে কিন্তু আপনারা RGB LED লাইট, অর্থাৎ এই দুটি স্পিকারের যে আকর্ষণীয় RGB LED লাইটটা পাচ্ছেন আপনারা, তো সেটাকে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারেন এই বাটনটির মাধ্যমে। এছাড়া আপনারা পাচ্ছেন একটি হুইল শেপের সঙ্গে একটি ভলিউম আপ ডাউন বাটন এবং পাচ্ছেন একটি পাওয়ার অন অফ বাটন। তো এই বাটনটার মাধ্যমে কিন্তু আপনারা স্পিকার দুটির পাওয়ার অন করতে পারেন এবং ভলিউমকে কন্ট্রোল করতে পারেন। এছাড়া কিন্তু আপনারা আর কোনো বাটন পাচ্ছেন না। তো এই দুটি স্পিকারের স্পেসিফিকেশনসের কথা যদি বলা যায়, তো এই দুটি স্পিকারে আপনারা কিন্তু তেমন কিছু স্পেসিফিকেশনস পাবেন না, কারণ আপনারা এই দুটি পাচ্ছেন 2.0 স্পিকার, অর্থাৎ ব্লুটুথ স্পিকার নয়। এই দুটি স্পিকারে আপনারা পাচ্ছেন আউটপুট পাওয়ার 10 ওয়াটের সঙ্গে। এছাড়া আপনারা স্পিকারটিতে পাচ্ছেন অক্স পোর্ট এবং USB পোর্ট। এছাড়া পাচ্ছেন একটি ভলিউম কন্ট্রোলার এবং RGB LED লাইট কন্ট্রোলার। এছাড়া আপনারা স্পিকার দুটিতে পাচ্ছেন আকর্ষণীয় RGB LED লাইট। এরপর আমি আপনাদেরকে বলবো আপনারা এই দুটি স্পিকারকে কিভাবে ডিভাইসের সঙ্গে কানেক্ট করবেন। তো আমার কাছে রয়েছে এই মুহূর্তে ল্যাপটপ। তো ল্যাপটপের সঙ্গে কানেক্ট করার জন্য এখানে আপনারা পাচ্ছেন একটি USB কেবিল। তো এই USB কেবিলটা যখন আপনারা ল্যাপটপ বা ডেস্কটপের সঙ্গে কানেক্ট করবেন, তো কানেক্ট করার সাথে সাথে কিন্তু আপনারা দেখবেন একদম ফ্রন্টে আকর্ষণীয় RGB LED লাইট, যেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। এবং এর সাউন্ডকে অন করার জন্য এখানে আপনারা পাচ্ছেন একটি অক্স কেবিল বা অক্সিলারি কেবিল। যে ডিভাইসে আপনারা কানেক্ট করছেন সেই অক্স পোর্ট
ওই ডিভাইসের সঙ্গে কিন্তু আপনাদেরকে কানেক্ট করতে হবে। তো এখন সম্পূর্ণভাবে দুটি স্পিকার রেডি। তো এরপরে কিন্তু আপনারা দেখবেন এই দুটি স্পিকার সম্পূর্ণভাবে কানেক্ট হয়ে যাবে এবং আপনারা মিউজিক এই দুটি স্পিকারে প্লে করতে পারবেন। এবং এখানে আপনারা পাচ্ছেন একটি কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটির মাধ্যমে কিন্তু আপনারা 8GB এলইডি লাইটটাকে কন্ট্রোল করতে পারেন। তো আমি এখন এখান থেকে প্রেস করছি। তো প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা দেখবেন বিভিন্ন শেপের সঙ্গে কিন্তু 8GB এলইডি লাইটটা জ্বলবে। তো এটা কিন্তু জাস্ট একটা অসম অপশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Zebronics Zeb-Fame 1 এই স্পিকারটিতে। এছাড়া আপনারা যদি 8GB এলইডি লাইটটাকে অফ করে ইউজ করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে যে বাটনটা পাচ্ছেন, তো এই বাটনের মাধ্যমে কিন্তু আপনারা 8GB এলইডি লাইটটাকে সম্পূর্ণভাবে অফ করতে পারেন। তো এখন আপনারা দেখছেন আমি কিন্তু অলরেডি অফ করে দিয়েছি। তো এই স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি মেটালিক গ্রিল প্রোটেকশন। তো এরপর আমি এই গ্রিলটাকে ওপেন করব এবং ওপেন করার পর আমি আপনাদেরকে দেখাবো 8GB এলইডি লাইটের সেটআপটা। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু মেটালিক গ্রিলটাকে অলরেডি খুলে দিয়েছি। তো এরকম একটা শেপের সঙ্গে কিন্তু পাবেন, আর এর ভেতরে কিন্তু আপনারা পাবেন একটা স্পঞ্জ। তো এটা জাস্ট অসাম। তো এটা কিন্তু জাস্ট ভাবাই যায় না। তো এই স্পঞ্জের জন্য কিন্তু আপনারা এইরকম একটা শেপ কিন্তু এই স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন। তো এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই হচ্ছে 8GB এলইডি লাইটের সেটআপ। তো এই সেটআপটা কিন্তু আমার কাছে জাস্ট অ্যামেজিং একটা সেটআপ বলে মনে হয়েছে। তো আপনারা যদি এই স্পঞ্জটি ছাড়া ইউজ করেন তাহলে আমি আপনাদেরকে দেখাবো এটা কেমন লাগবে। তো আপনারা যদি স্পঞ্জটি ছাড়া ইউজ করেন তো অনেকটা এরকম লাগছে, কিন্তু খুব একটা আকর্ষণীয় লাগছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন তো এটা কিন্তু স্পঞ্জ আছে এবং এটাতে কিন্তু স্পঞ্জ নেই। তো স্পঞ্জ দিয়েই কিন্তু যথেষ্ট অ্যামেজিং এবং অ্যাট্রাকটিভ লাগছে এই স্পিকার দুটি। এবং এটা কিন্তু 8GB এলইডি লাইট বলাই যায় না, এটা জাস্ট শুধু নর্মাল এলইডি লাইটই বলা যায়। তো এরকম একটা সেটআপের সময় কিন্তু আপনারা Zebronics Zeb-Fame 1 এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো এরপর আমি এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটিকে চেক করব। আর আপনারা ততক্ষণে ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি ভাবছেন সাবস্ক্রাইব করবেন কিনা, তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। তো আমি অলরেডি এই দুটি স্পিকারকে ডিভাইসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকার দুটির সাউন্ড কোয়ালিটিকে চেক করার জন্য। এছাড়া আপনারা স্পিকারটিতে পেয়ে যাচ্ছেন 7 8GB এলইডি লাইট মোড, যেটা আমি আপনাদেরকে মিউজিক চলাকালীন অবস্থাতেই দেখাবো। Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me, well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're thinking about us sad, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I'll never felt this way. I really hope that you choose to stay through all the pain. I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I know you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away. তো এটা হলো Zebronics Zeb-Fame 1
2.0 স্পিকার। তো এই দুটি স্পিকারের আমি সাউন্ড কোয়ালিটি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে আলাদা ভাবে স্পিকারটির সাউন্ড কোয়ালিটিকে চেক করেছি। তো ইনরুমের সাউন্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো যথেষ্ট বেটার সাউন্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা Zebronics Zeb-Fame 1 এই স্পিকারটিকে দেখতে পাবেন। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ডিপ ব্যাস সঙ্গে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, এবং আপনারা যদি ইনরুমে এই দুটি স্পিকারকে ইউজ করেন তাহলে যথেষ্টই বেটার লাউড সাউন্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন। এছাড়া পাশাপাশি যদি আউটডোর সাউন্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো ছোটখাটো পার্টি বা অনুষ্ঠান কিন্তু আপনারা খুব সহজেই এই স্পিকারটিকে ইউজ করতে পারেন, অর্থাৎ বাইরেও কিন্তু আপনারা যথেষ্ট বেটার সাউন্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু Zebronics Zeb-Fame 1 এই স্পিকারটিকে দেখতে পাবেন। অর্থাৎ নো ডাউট বেটার সাউন্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা Zebronics Zeb-Fame 1 এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো স্পিকারটির প্রাইসের কথা যদি বলা যায় তো আমি এই স্পিকারটি পারচেস করেছি অফারে 799 টাকা। তো এই স্পিকারটির রেগুলার প্রাইস কিন্তু এর থেকে অনেকটাই বেশি, অর্থাৎ 1500 টাকার আশেপাশে কিন্তু আপনারা এই স্পিকারটির প্রাইসকে দেখতে পাবেন। তো স্পিকারটির সাউন্ড কোয়ালিটির কথা বাদ দিয়ে যদি আমি বিল্ড কোয়ালিটির কথা বলি তো যথেষ্ট বেটার বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা Zebronics Zeb-Fame 1 এই স্পিকারটিকে দেখতে পাবেন, এবং যথেষ্টই লাইট ওয়েটের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাবেন। তো স্পিকারটির ডিজাইনের কথা যদি বলা যায় তো যথেষ্ট ব্রিলিয়ান্ট একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো স্পিকারটিতে কিন্তু আপনারা কোনো RGB এলইডি লাইট পাচ্ছেন না। তো আমি আপনাদেরকে স্পিকারটির এই যে গ্রিলটা ওপেন করে দেখিয়েছি, তো এটা কিন্তু RGB এলইডি লাইট নয়, শুধু সিম্পল এলইডি লাইট কিন্তু আপনারা পাচ্ছেন। কিন্তু এর যে ফন্ট যে স্পঞ্জটা দেওয়া আছে সেটার জন্য কিন্তু এই স্পিকারটির ডিজাইনটা অনেকটাই ইউনিক বলে আমার মনে হয়েছে, এবং অনেকটা এক্সক্লুসিভ ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে দেখতে পাবেন। তো স্পিকারটির ডিজাইন, সাউন্ড কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম এবং ব্রিলিয়ান্ট বলা যেতে পারে। তো আমি এই স্পিকারটি পারচেস করেছি 799 টাকা। তো 1500 টাকা দিয়ে যদি আপনারা স্পিকারটি পারচেস করেন তাহলেও কিন্তু আপনারা একদমই ঠকবেন না, এটা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্টের আনবক্সিং ভিডিওর সঙ্গে।